হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটা অন্যরকম ভিন্ন রকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি তুষার, রো অ্যান্ড রিয়েল চ্যানেলের পক্ষ থেকে। আপনারা সবাই জানেন যে বর্তমানে বাইকারদের কাছে খুবই লোভনীয় একটা কাজ হচ্ছে বাইক ট্যুর করা। আর এই বাইক ট্যুরের জন্য হাইওয়েতে বড় বড় বাস, ট্রাক অ্যান্ড আদার্স অন্যান্য অনেক গাড়ির সাথে আমাদেরকে রাইড করতে হয়। তো আজকের ভিডিওটাতে আমি শেয়ার করার চেষ্টা করব যে হাইওয়ে রাইডিংয়ের কিছু ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড সাজেশন, যেটা কিনা আমি আমার টোটাল বাইকিং লাইফের এক্সপিরিয়েন্সের উপর বেস করে সাজিয়েছি। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে হাইওয়ে রাইডিং টিপস হাইওয়েতে গিয়ে কেন দিলাম না। হাইওয়েতে আসলে বাইক চালানোর ক্ষেত্রে অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হয়। ওইখানে বাইক চালাতে চালাতে কথা বলাটা আসলে মোটেও উচিত না। তো সেই হিসেবেই আমি 300 ফিটের ফাঁকা রাস্তাগুলোতে বাইক চালাতে চালাতে বাইকের মজাটা নিতে নিতে আপনাদের সাথে শেয়ার করব হাইওয়ে রাইডিংয়ের টিপস অ্যান্ড সাজেশনগুলো। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি আপনাদেরকে কোনোভাবে হেল্প করে থাকে, আপনাদের কাছে যদি ভিডিওটা হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই রয়্যাল রিয়েল চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। তো চলুন আর এলোমেলো কথাবার্তা না বলে সরাসরি চলে যাই। তো প্রথমেই যেই কথাটা বলতে হয় যে হাইওয়ে রাইডিংয়ের ক্ষেত্রে ফার্স্ট ইম্পর্ট্যান্ট ম্যাটার হচ্ছে সেফটি। দেখেন, বিপদ কিন্তু আসলে বলে কেউ আসে না। দেখা যাবে যে আপনি যতই এক্সপিরিয়েন্স রাইডার হন না কেন, যতই ভালো চালান না কেন, অন্য একটা বাইক, অন্য একটা গাড়ি আপনার পিছনে এসে মেরে দিতেই পারে। ইউ নেভার নো কী হয় রাস্তায়। তো সেই জায়গা থেকে আমি সাজেস্ট করবো যে অ্যাটলিস্ট ইসি সার্টিফাইড হেলমেট, নি গার্ড, এলবো গার্ড, গ্লাভস অ্যান্ড কনভার্স টাইপ, মানে পা কাভার করে এরকম কোনো জুতা পরে রাইড করবেন। অ্যান্ড যদি বাজেটের সমস্যা না থাকে, তাহলে ইসি, শার্প এই ধরনের বেটার সার্টিফিকেশন মোটামুটি ভালো একটা দামের হেলমেট, 15 থেকে 20 হাজার টাকার উপরে, এরকম একটা হেলমেট অ্যান্ড জ্যাকেট পরার চেষ্টা করবেন। আর রাইডিং বুট হলে তো এটা অনেক বেশি ভালো হয়। বাট মানুষের পার্সপেক্টিভে যেহেতু অনেকটা গরম, সেই হিসেবে রাইডিং বুট পরে অনেকক্ষণ বাইক চালানোটা আসলে আমার কাছে পার্সোনালি খুব ডিফিকাল্ট মনে হয়। ওই যে আমার রাইডিং পার্টনার, সে রাস্তা হারাই ফেলছে, এই কারণে ঘুরতেছে। আমিও মাঝে মাঝে রাস্তাটা হারাই ফেলতেছিলাম, 300 ফিটের টিপা চাপাই যতটা এক্সপ্লোর করা যায় চেষ্টা করতেছিলাম নতুন কোনো রাস্তা খুঁজে পাওয়া যায় কিনা আপনাদের সাথে এই রাস্তাটা সৌন্দর্য শেয়ার করার জন্য। যাই হোক, তা আবার রাইডিং টিপসে ফিরে আসি। তো যখন রাতের বেলা বাইক চালানোর ক্ষেত্রে আপনাদেরকে অনেকগুলা ব্যাপার মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে যে নাইট রাইড অ্যাভয়েড করাটাই সর্বোত্তম। কোন দিকে যাব, ডানে না বামে? আচ্ছা, ডানেই আমাদের রাস্তা। যাই হোক, রাইডিং স্টার্ট করার আগে অবশ্যই প্রপার ঘুমটা দরকার। চোখে যদি ঘুম থাকে তাহলে হাইওয়ে রাইড করা কোনো মজা পাওয়া যাবে না, আর রিস্ক তো অনেক অনেক বেশি। তারপর আসতেছি যে নাইট রাইডের কথা যেটা বলতেছিলাম, যে রাইড রাইড করলেও যদি করতেই হয়, ওই ক্ষেত্রে 3 থেকে 4টা বাইক একসাথে গ্রুপ করে যাওয়া উচিত। ইদানিং হাইওয়েতে ডাকাতের পরিমাণ যেই পরিমাণ বাড়ছে, অ্যান্ড এটা আসলে আনএক্সপ্লেনেবল। ইনফ্যাক্ট আমরা লাস্ট ডে এই টোর থেকে আসার পথে এই বান্দরবান থেকে খুবই প্যারা খাইছি। সো মানে ডাকাতের ভয়টা, সো এই হিসাবে আসলে এখন নাইট রাইডটা খুবই প্যারাদায়ক হয়ে গেছে। তো আমি সাজেস্ট করব যে নাইট রাইডে না যাওয়ার। তারপর যদি যেতে হয় অ্যাটলিস্ট 3 থেকে 4 জন একটা গ্রুপ করে যাওয়া উচিত। আর নাইট রাইডে মাস্ট বি ফগ লাইটটা ইউজ করতেই হবে প্রত্যেকের। অ্যান্ড ওয়ান মোর থিং যেটা সবার মনে রাখা উচিত, সেটা হচ্ছে গ্রুপ এর সব রাইডার যেন একই টাইপের চালক হয়। অর্থাৎ কেউ যেন খুব ফাস্ট না চালায়, কেউ যেন খুব স্লো না চালায়। এতে যেটা হবে যে যে ফাস্ট চালায় সে হয়তো অনেক আগে চলে যাবে, রাতের বেলা একজন পিছনে পড়ে যাবে, বিষয়টা অকওয়ার্ড, অনেকটা সোলো রাইডার মতো তখন হয়ে যায়। এই বিষয়টা অ্যাভয়েড করার চেষ্টা করা উচিত। অ্যান্ড থার্ডলি হচ্ছে রাইডিংয়ের টাইমে সবাই একটা নির্দিষ্ট গতি মেনটেন করা উত্তম। ইদানিং 300 ফিটের রাস্তাঘাটও এত পরিমাণ বালি, এই রাস্তাগুলো রিস্কি। আপনারা যারা 300 ফিটে আসবেন, বিশেষ করে বৃষ্টির দিনে এই ধরনের রাস্তা আসবেন না প্লিজ। এই ধরনের রাস্তাগুলো অ্যাভয়েড না করলে বৃষ্টিতে যে কোনো সময় চাকা স্লিপ করবে, প্রচুর বালি কাদা দিয়ে ভরা। তো সে যাই হোক, থার্ডলি রাইডিংয়ের টাইমে সবাই একটা নির্দিষ্ট গতি মেনটেন করা উত্তম। আমি সাজেস্ট করবো যে বিজি হাইওয়েতে অ্যাভারেজ অ্যাটলিস্ট 70 to 80 কিলোমিটার/আওয়ার স্পিড মেনটেন করা উচিত। অনেকেই এটাতে আমার সাথে দ্বিমত পোষণ করবে যে এত জোরে কেন বাইক চালাবেন। আরে ভাই, যদি বেশি জোরে বাইক নাই চালান, অল্প চালান, আপনারা পিছন থেকে আইসা মানে বাংলাদেশের রোডের বাস, গাড়ি, অন্যান্য যেই ভেহিকেলগুলো আছে ওগুলো এত আরামসে চালায়। বাইক নামক যে কোনো কিছু আসলে হাইওয়েতে আসে, তার আশেপাশে যে বাইক নামে কোনো বাহন আছে, ওইটাতে যে কোনো মানুষ আছে, ওইটা ওরা মনেই করে না, ওরা ওইটা পাত্তাই দেয় না। সো হিসাবে অবশ্যই নিজের সেফটি নিজে মেনটেন করে চালাবেন। অলওয়েজ ব্লাইন্ড জোনগুলো অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। অলওয়েজ রাইট সাইড দিয়ে ওভারটেক করার মন মানসিকতা রাখা উচিত সবার। অ্যান্ড বিফোর ওভারটেক ইউ মাস্ট হ্যাভ টু এনশিওর যে সামনের যাকে ওভারটেক করতেছেন, যে ভেহিকেলকে ওভারটেক করতেছেন, সেই ড্রাইভার যেন অবশ্যই আপনাকে নোটিস করে। তারপর বলি যে দিনের বেলা রাইড করার ক্ষেত্রে রোদ অ্যাভয়েডের জন্য খুব ভোরে বেরোটা আমার কাছে মনে হয় খুব ভালো।
আর নিজের লেনে থেকে অলওয়েজ লুকিং গ্লাস ফলো করাটা ফরজ, অ্যান্ড গ্রুপ রাইডের ক্ষেত্রে মাস্ট বি লিড দেবে এমন একজন যে কিনা রোড ভালো চেনে অ্যান্ড অলওয়েজ ইন্ডিকেটার ইউজ করে বাইক চালায়। এতে যেটা হবে যে পিছনে মানুষজন বুঝতে পারবে যে সে আসলে কোন দিকে যেতে যাচ্ছে। অ্যান্ড বড় ধরনের গ্রুপ রাইডের ক্ষেত্রে 2 থেকে 3 জন এক্সপিরিয়েন্স অ্যান্ড ফাস্টেস্ট রাইডার যারা জোরে চালাইতে পারে বিপদে, এরা পিছনে থাকবে যেন সামনের কারো সমস্যা হলে পিছন থেকে গিয়ে তাকে হেল্প করতে পারে। তো এইবার চলে আসি যে হাইওয়ে রাইডের ক্ষেত্রে বাইকটা খুব ভালোভাবে চেক আপ করাটা খুব জরুরি, কারণ রাস্তায় বাইক অ্যাক্সিডেন্ট হলে এটা অনেক বেশি প্যারা দেবে আপনাকে। অ্যাক্সিডেন্ট বলতে বোঝাচ্ছে যে বাইকের যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, বাইকের এখানে সমস্যা এখানে সমস্যা, টায়ার ফোটা হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো অ্যাভয়েড করার জন্য টায়ারের জেল ইউজ করাটা খুবই ইম্পর্টেন্ট। এছাড়াও অয়েল ফিল্টার, এয়ার ফিল্টার, প্লাগ, ইঞ্জিন অয়েল এগুলো খুব ভালোভাবে চেক করে নেওয়াটা খুবই বুদ্ধিমানের কাজ। অ্যান্ড ফাইনালি ট্রাই করবেন যে ভালো পাওয়ারের কোনো বাইক নিয়ে হাইওয়েতে রাইড করতে। এই ক্ষেত্রে আমার প্রিফারেন্স থাকে বডি ক্যাটালা বাইক, কারণ ওইটা অনেক বেশি বাতাস কাটতে সাহায্য করে। এই টাইপের বাইকের মধ্যে R15 সিভিয়ার, GSX, ইনফ্যাক্ট অন্য যে কোনো কিটালা, KPRও খুব ভালো সাপোর্ট দেয় হাইওয়েতে, যেহেতু ওইটার অ্যারোডাইনামিক্সে আপনার বাতাস কাটতে অনেকটুকু হেল্প করে। এক্ষেত্রে নেকেড বাইক, সেটা GSX S হোক, MT-15 হোক অথবা এই জিক্সার হোক, যেটি হোক না কেন কিছুটা হলেও বাতাস আপনাকে ভালো প্যারা দেবে। তো এই ক্ষেত্রে মোটামুটি ভালো একটা পাওয়ারফুল বাইক নিয়ে হাইওয়েতে যাওয়ার রিকমেন্ডেশন থাকলো। তো ফাইনালি এই ছিল আজকের ভিডিওতে। মোটামুটি আপনার সাথে শেয়ার করার মতো অনেক বিষয় আমার ভুল হয়ে যেতে পারে, অনেক বিষয় আপনাদের পছন্দ নাও হতে পারে আমার টিপসগুলোর মধ্যে। আমি বেসিক্যালি আমার টোটাল লাইফের এক্সপিরিয়েন্স থেকে, আমার টোটাল হাইওয়ের এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যে আপনাদের কীভাবে বাইক চালালে হাইওয়েতে আপনারা মোটামুটি একটা সেফ টোর দিতে পারবেন। তারপরও অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, ওটার কথা তো আর বললে কই আসে না। যাই হোক, আমি চেষ্টা করব আপনাদের সকল প্রকার হাইওয়ে রাইডিংয়ে সম্পর্কে কোনো কমেন্টস থাকলে সেটা অ্যান্সার করতে। আপনাদের যে কোনো প্রকার জিজ্ঞাসা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এতক্ষণ যাবৎ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।